ছিল না ওই যে উমরের সামাল দাই রাখা ছিল ওই ফুল দিকে কয় এটা কিরা এই কিরা গন্ধা পাতানে কাকে দি ওই হারে বিরত দিকে পার্টনার আছে ওরা ওর মোবাইল বসে টিপি দিতে বাল দেখছে দেখা কয় যে দেখি তো আমি পারে না এই দিতে দিতে আইছে বাকি তাহলে কিভাবে আলবাল আমি আবার খেলাম রাস্তা কাল দিন না যাবো এখানে এ সারাই না ধরাই না এই আমার নাম নিয়ে তো দেব এই ধরে না মারবো না এই আচ্ছা এই গরু আর ঘোড়া দিয়ে হাল বোয়াইতে আপনার অসুবিধা হয় না? না আমার অভ্যাস হয়ে গেছে। আচ্ছা এই যে গরু আর ঘোড়া একসঙ্গে হাল বান আপনার কোনো অসুবিধা হয় না? না আমার কোনো অসুবিধা না কিন্তু পেটের দুঃখে হাল মারি। আচ্ছা গরু আর ঘোড়া দুটা গরু যেরকম হাল বোয়া মানে যেরকম সুবিধা হয় গরু আর ঘোড়া দিয়ে একই নাকি? এক না মেলা ডিফারেন্স আছে কিন্তু একটু কষ্ট হবো ড্রাইভারের। ও